ভারী বৃষ্টিপাতে হঠাৎ বন্যার কবলে পড়েছে ইতালির মধ্যাঞ্চল। ভয়াবহ এ বন্যায় এখন পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন অনেকেই। পরিস্থিতি মোকাবিলায় সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। সংবাদ মাধ্যম থেকে জানা যায়, শুক্রবার 16 সেপ্টেম্বর স্থানীয় সময় রাতে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ইতালির মার্চে অঞ্চলের পেসারো এবং আনকোন প্রদেশে প্রায় 400 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ভারী বৃষ্টির কারণে সৃষ্ট ভয়াবহ বন্যার কবলে পড়ে প্রাণ হারিয়েছেন অন্তত 10 জন। নিখোঁজ রয়েছেন অনেকেই। উদ্ধার কাজ শুরু করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ভয়াবহ এ বন্যায় রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিতে পারেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।